চলো আজ সন্ধ্যে স্ন্যাক্সটাকে একটু ইন্টারেস্টিং বানানো যাক। তো আমি এখানে নিয়েছি 4 প্যাকেট ইয়েপি ম্যাগি, আর নিয়ে এনেছি একটা ম্যাগি মশলা, এটা ছিঁড়ে ফেলেছে আমার ভাই, আর নিয়েছি কিছু সবজি আর সাদা তেল। তো প্রথমে যেটা করলাম, ম্যাগিটাকে সিদ্ধ করে নিলাম, তারপরে প্যানের মধ্যে তেল দিয়ে সমস্ত সবজিগুলোকে ছেড়ে দিলাম। সবজিগুলোকে একটু নেড়ে চেড়ে লবণ দিয়ে দিলাম, লবণ দেওয়ার পরে ম্যাগি মশলাটা দিলাম। আর ম্যাগি মশলাটা এই কারণে দিলাম, আমরা ইয়েপির মশলাটা ভালো খাই না। এরপরে আমরা সিদ্ধ করা ম্যাগিটাকে দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিলাম। এরপরে তাওয়ার মধ্যে 4 টুকরো পাউরুটিকে হালকা তেল দিয়ে লাল লাল করে সেঁকে নিলাম। আমাদের সমস্ত ইনগ্রিডিয়েন্টস একদম রেডি। আজকে আমরা এর মধ্যে দুটো রেসিপি দেখাবো, একটা এই ম্যাগি রেসিপি আর একটা হচ্ছে ম্যাগি স্যান্ডউইচ। তো স্যান্ডউইচটাকে এখন চলো সাজানো যাক, আর সাজাচ্ছে আমার ভাই। তো স্যান্ডউইচে প্রথমে দিয়ে দিল ভাই ম্যাগির কোটিংটা, তারপর একটু শসা, পেঁয়াজ আর টমেটো উপর থেকে কিচেন সস দিয়ে একদম তৈরি হয়ে গেল আমাদের এই টেস্টি স্যান্ডউইচটা। তো চলো প্রথমে ভাই এটা ট্রাই করে দেখুক। তো হ্যাঁ, ভাই এটা বললো খুব সুন্দর হয়েছে। এবারে চলো মাকে ট্রাই করানো যাক। মা তো এইসব ফাস্টফুড একদমই ভালো খায় না, তবুও বললো যে ভালো হয়েছে। এবারে চলো আমি একটু ট্রাই করে দেখি। তো হ্যাঁ, দারুণ হয়েছে কিন্তু খেতে। এবারে চলো ম্যাগিটাকে একটু সুন্দর করে সাজিয়ে সার্ভ করা যাক।